আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ইয়ামাহা R15 ভার্সন 4 এবং R15M ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের কি কালার বর্তমানে আমাদের আলিফ মোটরসে অ্যাভেলেবল আছে। ভিউয়ার্স, প্রথমেই আমরা একটু এম সিরিজের কালারগুলো দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে হচ্ছে সিলভার কালার, দেন আছে হচ্ছে কার্বন ব্ল্যাক, দেন আছে হচ্ছে WGP। এই প্রত্যেকটি কিন্তু আপনার ডুয়েল চ্যানেল ABS, ট্র্যাকশন কন্ট্রোল, কুইক শিফটার পেয়ে যাচ্ছেন ইন্দো ভেরিয়েন্টে। এখন দেখাচ্ছি বিফোরের মধ্যে কি কালার অ্যাভেলেবল আছে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এগ্রেসিভ গ্রে, দেন আছে হচ্ছে আমাদের কাছে ব্লু কালার, এবং আছে হচ্ছে ইন্দো ভেরিয়েন্টের ব্ল্যাক কালার। এবং এই তিনটি বাইকে কিন্তু নন ABS মানে। ভিউয়ার্স, বাইকগুলোর প্রাইস জানতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ করা।